আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আরেকটি আরটিআর বাইক সেল আপডেট সেল করিলাম এই ভাইয়ের কাছে। ভাইয়া কোথা থেকে আসলো, কত টাকায় নিল, সেই সম্পর্কে জানবো ভাইয়া নিজ মুখ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? জি ভাই, আছি আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আইছেন? আমি পুরান ঢাকা থেকে আসছি। পুরান ঢাকা থেকে আসছেন? বাইকটা যা প্রাইস দেওয়া ছিল তার থেকে কিছু কম রাখছে? হ্যাঁ, সামান্য কিছু কম আছে। সামান্য কিছু কম রাখছে। আর ইয়া এখন কি এটা চালাই দেবেন? জি, চালাই নিয়ে যাবো। এবার কি সব বুঝে পেয়েছেন? জি, সব কিছু দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। কোনো টাকা কি বাকি আছে নাকি পরে দিবেন, নাকি সব না, লেনদেন সব ক্লিয়ার? কিছু লেনদেন একবারে ক্লিয়ার করে দিই। আচ্ছা, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য ভাইয়ের নিজ গন্তব্যে পৌঁছাতে পারে, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন বাংলাদেশে আরো কম পাইছে বাইক বিক্রি করতে পারি। অবশ্যই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।